কম বাজেটে ছোট্ট একটা ব্লুটুথ স্মার্ট স্পিকার, দেখতে যেমন সুন্দর, কাজের দিক থেকে রয়েছে অসাধারণ কিছু ফিচার। বাজেট রেঞ্জে ব্র্যান্ডের একটা ওয়ারেন্টি সহ স্পিকার যারা খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই কাজে আসবে। এজন্য পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এরকম ইউনিক সব নতুন নতুন গ্যাজেটের রিভিউ আনবক্সিং ভিডিও নিয়মিত পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ফেসবুক পেজটা ফলো দিবেন। আজকে আমরা আনবক্স করবো এমন একটা ছোট্ট গ্যাজেট যেটাকে দেখলে মনে হবে খেলনা, কিন্তু বাজালে মনে হবে বড় স্পিকারের মিনি সংস্করণ। হ্যাঁ, আমি বলছি Xiaomi Mi Compact 2 ব্লুটুথ স্পিকারের কথা। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, এটাই যেন তার বাস্তব উদাহরণ। এতটুকু একটা ছোট্ট স্পিকারের মধ্যে রয়েছে মাইক্রোফোন, স্পিকার এবং আরও কিছু এক্সট্রা ফিচার যেগুলো আপনাকে অবাক করে ফেলবে। এমনকি Xiaomi থেকে 3 মাসের ওয়ারেন্টিও পাচ্ছেন। ছোট্ট প্যাকেটে কত বড় সারপ্রাইজ আজকে পুরো ডিটেলসে দেখে ফেলবো আমরা। বক্সের বাইরের ডিজাইনটা করা হয়েছে বেশ চোখ জুড়ানো, এবং বাইরের সমস্ত ফিচারগুলো কিন্তু ডিটেলসে লেখা রয়েছে। এমনকি 3 মাসের ওয়ারেন্টিটাও ক্লিয়ারলি উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি। বক্সের উপরের দিকটাতে লং ব্যাটারি লাইফ, স্পিকার ফোন এবং কম্প্যাক্ট সাইজের কথা উল্লেখ করা রয়েছে। মূলত এই স্পিকারটি জনপ্রিয়তা পেয়েছে এটার কম্প্যাক্ট সাইজের জন্য, কিন্তু দেখতে ছোট বা সাইজে ছোট হওয়ার পরেও কিন্তু এটা বেশ লম্বা সময় ব্যাটারি ব্যাকআপ তো দেয়, সাথে সাউন্ড কোয়ালিটি মোটামুটি বড় সাইজের স্পিকারের সাথে তুলনা করার মতো সক্ষমতা রয়েছে এটা। বক্সের পিছনের দিকে ডিটেলস কিছু লেখা রয়েছে, এটার বিবরণ। আমরা এখন বক্সটা আনবক্স করে দেখবো এটার ভিতরে কি কি বক্স কন্টেন্ট আমরা পাচ্ছি, এবং পরবর্তীতে এটার ফিচারগুলো সম্পর্কে কথা বলবো। সর্বশেষ এটার দাম কত, কোথা থেকে কিনতে পারবেন, কি কি ফিচার এখানে রয়েছে, এটার ভালো দিক খারাপ দিক, এই বিষয়গুলো দিয়ে ভিডিও শেষ করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন যদি আপনি একটা ভালো মানের স্পিকার খুঁজতে থাকেন। বক্স ওপেন করার পরপর স্পিকারটিকে দেখতে পাচ্ছি, ডিজাইন কিন্তু খুবই সুন্দর। উপরে বেশ কিছু হোল রয়েছে এবং নিচের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া হয়েছে, যার উপরে Xiaomi লোগো দেওয়া রয়েছে। ইউজার ম্যানুয়ালটি পড়লে আপনি বুঝতে পারবেন এটার যে ফিচারগুলো বা কোন ফাংশন কিভাবে অ্যাক্টিভ করতে হয়, কোনটা কাজ করে কিভাবে, যাবতীয় সকল কিছু এই বিশাল আকারের বইয়ের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এখানে ইংলিশে রয়েছে এবং প্রতিটা ফিচারের কথা আলাদা আলাদাভাবে উল্লেখ করা রয়েছে, এবং সবকিছু ওখান থেকে জানতে পারবেন। এখন আমরা স্পিকারটির দিকে যদি ফোকাস করি, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে। এছাড়াও বক্স কন্টেন্ট হিসাবে আরও দেওয়া হয়েছে একটা ল্যানিয়ার্ড, এবং এই ল্যানিয়ারটা হোয়াইট কালারের। এটা ইউজ করে ঝুলিয়ে রাখতে পারবেন এই স্পিকারটিকে। স্পিকারে ল্যানিয়ারটি ইউজ করার জন্য কিন্তু একটা আলাদা অপশন রয়েছে, যেখান থেকে আপনারা ল্যানিয়ার ইউজ করে এই স্পিকারটিকে ঝুলিয়ে রাখতে পারবেন। স্পিকারটি প্লাস্টিক বিল্ড হলেও বেশ মজবুত। উপরের দিকে যে হোলগুলো তৈরি করা হয়েছে যেখান থেকে সাউন্ড বেরোবে, বেশ সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। নিচের দিকটাতে রয়েছে রাবারের একটা অংশ। চার্জিং এর জন্য ব্যবহার করা হয়েছে মাইক্রো ইউএসবি পোর্ট, যেখান থেকে আপনি চার্জ করতে পারবেন। ঠিক তার নিচের দিকে এখানে রয়েছে ল্যানিয়ার ইউজ করার যে জায়গাটা, সেটা এখানে ল্যানিয়ার বেঁধে ঝুলিয়ে রাখা যাবে স্পিকারটিকে। স্পিকারটি হোয়াইট ম্যাট ফিনিশে, দেখতে খুব মিনিমাল। নিচের দিকে রাবারের গ্রিপ রয়েছে, যেটার কারণে যে কোনো জায়গায় এটাকে বসিয়ে রাখা যায়, স্লিপ করে না খুব একটা। সেই সাথে এটাতে স্ট্র্যাপ লাগিয়ে নিলে কিন্তু খুব সহজে ইউজ করা যায় ঝুলিয়ে রেখে, এবং ট্রাভেল ফ্রেন্ডলি হওয়াতে এইটুকু একটা জিনিস আপনি যে কোনো জায়গায় রেখে ক্যারি করতে পারবেন। এমনকি পকেটে খুব সহজেই রেখে দেওয়া যায় এটাকে। অন করার জন্য নিচের সুইচ প্রেস করে ধরে রাখলে এখানে ব্লু কালারের লাইট ব্লিঙ্ক করে এটা চালু হয়ে যাবে। সাথে সাথে ফোনের সাথে ব্লুটুথে কানেক্ট করে আপনি মিউজিক প্লে করতে পারবেন এখান থেকে। অফ করার সময় রেড কালারের লাইট জ্বলবে, একইভাবে সুইচ প্রেস করে ধরে রাখতে হবে অফ করার জন্য। স্পিকারটি অন হওয়ার সময় এবং অফ হওয়ার সময় কিন্তু একটা সাউন্ড দেয়। ওয়েট খুব বেশি না, খুব হালকাও না, মোটামুটি এভারেজ একটা ওয়েট এখানে দেওয়া হয়েছে। স্পিকারটি রান করে মাত্র 2 ওয়াটে, ইউজ করা হয়েছে ব্লুটুথ 4.2 এবং রেঞ্জ পাবেন প্রায় 10 মিটারের মতো। ব্যাটারি রয়েছে 480 মিলি অ্যাম্পিয়ার। এক চার্জে 6 ঘন্টার উপরে ইউজ করা যাবে 70 থেকে 80% ভলিউমে। এটার ফ্রিকোয়েন্সি রেঞ্জ 200 হার্জ থেকে 18 কিলো হার্জ, এবং ওজন মাত্র 50 গ্রামের মতো। নিচে দাও সুইচটি প্রেস করে ধরে রেখে যখন অফ করতে যাবেন, এখানে ব্লু কালারের লাইটটা চেঞ্জ হয়ে রেড কালার হবে এবং অফ হয়ে যাবে। সাথে একটা সাউন্ডও পাবেন অফ হওয়ার সময়। সাউন্ডের লাউডনেস খুবই বেশ ভালো। একটা রুম কভার করতে কোনো রকম অসুবিধা হয় না। সাউন্ড একেবারে ক্লিয়ার, কোনো রকম ডিস্ট্রাকশন নেই। হাই নোট শার্প এবং মিড টোন একদম সুন্দর। বেজ খুব বেশি ডিপ না, আবার একেবারে কমও না, তবে ছোট স্পিকারের তুলনায় বেশ জোরালো বেজ এবং সাউন্ড এখান থেকে পাওয়া যায়। সাউন্ড এবং বেজের কথা বললে এই ছোট সাইজের তুলনায় একদম অকল্পনীয় এবং অসম্ভব একটা সাউন্ড এখান থেকে প্রোভাইড করতে পারে স্পিকারটি। অর্থাৎ এতটুকু একটা স্পিকারে এত জোরালো কিংবা এত ভালো বেজ দিতে পারে, সেটা আসলে না শুনলে বিশ্বাসযোগ্য না। এক কথায় বলা যায় এতটুকু একটা স্পিকারের সাইজ অনুযায়ী স্পিকারের যে সাউন্ড, সেটা একদম অবাক করার রেজাল্ট। যদিও Xiaomiর সবচেয়ে কম বাজেট রেঞ্জের দিক থেকে একটা অন্যতম স্পিকার এটা, কিন্তু এই সাইজ অনুযায়ী এটা সাউন্ড এবং দাম অনুযায়ী যে সাউন্ডটা পাওয়া যাচ্ছে,
সেটাতে একবার যারা সাউন্ড শুনেছেন তারা কিন্তু অভিযোগ করার জায়গা পান না, কারণ এতটা ভালো সাউন্ড এখান থেকে পাওয়া যায়। বাস্তবে এটা ব্যাটারি ব্যাকআপ বেশ ভালোই পাওয়া যায়। 70% ভলিউমে প্রায় 5-6 ঘন্টা ইজিলি বাজানো যায়। ধরুন আপনি কোনো পিকনিক, ছোট ট্রাভেল বা স্টাডি টাইমে গান শোনার জন্য চাইলে একবার চার্জ দিলে অনেকটা সময় পেয়ে যাবেন। ফোনে কোনো কল এলো, সাথে সাথে আপনি স্পিকারে একটা বাটন প্রেস করেই কলটা রিসিভ করতে পারবেন। হ্যান্ডস ফ্রি কলিং ফিচারটা সত্যি বেশ কাজে আসে। এই বাজেটে এটার ভালো দিকগুলোর কথা যদি বলতে চাই, তাহলে আল্ট্রা কম্প্যাক্ট আর লাইট ওয়েট, ক্লিয়ার সাউন্ড, 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, কল রিসিভ করার সুবিধা, আর এই দামে সাশ্রয়ী। খারাপ লাগা বিষয়গুলো তেমন একটা এই বাজেটে অভিযোগের জায়গা না রাখলেও আসলে বেজ কিছুটা কম। তারপরও ব্লুটুথ স্পিকারের সাইজ অনুযায়ী ভালোই বেজ রয়েছে, তবে বেজটা কিছুটা কম লেগেছে। পাওয়ার 2 ওয়াট মানে আউটপুটের খুব বড় গ্যাদারিং এর জন্য যথেষ্ট নয়। তবে এই বাজেট রেঞ্জের মধ্যে আমার মনে হয় যে এই প্রাইসে তুলনামূলক এটা সুপার ভ্যালু একটা প্রোডাক্ট। সোজা কথায় Xiaomi মাই কম্প্যাক্ট ব্লুটুথ স্পিকার 2 হলো এক ছোট্ট বিষয়। যারা মিনিমাল ডিজাইন পছন্দ করেন, ঘরে স্টাডিতে গান শোনেন, ভ্রমণে ছোট স্পিকার চান, তাদের জন্য এটা বেস্ট বাজেট চয়েস। এটা পকেটে রাখুন, বের করুন যে কোনো সময়। মিউজিক অন, মুড অন। এই প্রোডাক্টের দাম 1000 টাকার আশেপাশে ওঠানামা করে। যখন অর্ডার করবেন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তখনকার দামটা যাচাই করে অর্ডার করে নিতে পারবেন। এছাড়াও আরও কম বাজেটে 250-300 টাকার আশপাশে নর্মাল লোকাল প্রোডাক্ট রয়েছে কিছু, সেগুলোর লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে থাকবে, চাইলে সেখান থেকে সেগুলো অর্ডার করতে পারেন। তো কেমন লাগলো আজকের এই স্পিকার আনবক্সিং রিভিউ ভিডিও? আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানাবেন আপনি কি এই স্পিকার নিতে চান নাকি অন্য কোনো চয়েস রয়েছে আপনার স্পিকার নেওয়ার ক্ষেত্রে। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।